এই যেটুকু এলাকা ভেসেছে, বৃষ্টিতে ওর বেশি হচ্ছে সেটা জানা কথাই, কিন্তু সেই বৃষ্টি থেকে জল ভরবার জন্য আমরা কিন্তু ইতিমধ্যে 3.5 লক্ষ পুকুর কেটেছি এবং 500 কোটি টাকার চ্যাপ্টার চেকটা করছি, যাতে বিশেষ করে জঙ্গলমহল এরিয়াগুলোতে জল কোথাও থেকে আসলে সেগুলোকে জমা রাখতে পারি। কিন্তু দেখুন কি সাংঘাতিক, জুলাই মাসে যে বন্যাটা হয়েছিল তাতে আমাদের মোট জল ছেড়েছিল ওরা 1.12 লাখ কিউসেক, আর এবারেরটা যদি দেখেন 5.5 লাখ কিউসেকের উপর জল ছেড়েছে। একে তো এত বৃষ্টি, তারপর আমাদের জানাইনি। একদিকে ঝাড়খণ্ড রাজ্য জল ছেড়েছে কিছুদিন ড্যামের গুলো পুরো, আর একদিকে মাইথন পাঞ্চেত সবাই ছেড়েছে। রাত 3টের সময় লোকে ঘুমে না জল আসছে জলে ডুবে যাবে, এটা খুব বড় ক্রাইম। এটাকে আমরা স্ট্রংলি প্রোটেস্ট করেছি, পত্র লিখবো। এটা কেন হবে? ঝাড়খণ্ড গভর্নমেন্টকে বলবো দরকার হলে আমাদের সাথে বসে একটা প্ল্যানিং তৈরি করুন, আর সেন্ট্রাল গভর্নমেন্ট মাস্ট গিভ এ প্ল্যান অফ মাস্টার প্ল্যান, এবং টাকা দিক, যে টাকা দিয়ে ডিভিসি তো সেন্ট্রাল গভর্নমেন্টের অধিষ্ঠানে, সেন্ট্রাল গভর্নমেন্ট ডিভিসি বারবার জল ছাড়বে আর আমাদের উপর ইনকাম করবে, আমাদের টাকা নিয়ে ইনকাম করবে, আর্নিং করবে, আর মানুষকে জলে ডুবিয়ে দেবে। তা কেন হবে? প্রচুর বাড়িঘর ভেঙেছে, কেন্দ্র সরকার কোনো সাহায্য ঘোষণা করলো না। শুনে ওরা কোনোদিনও সাহায্য করে না, সাহায্য আমপানেও করেনি, ফুলপুরেও করেনি, ফণিতেও করেনি, যশেও করেনি। যা সাহায্য করার সব আমরা স্টেট গভর্নমেন্টকে করছি, আর করতে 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 আমরাও তো একসময় ফুরিয়ে যাবো না, চেষ্টা করছি। সেই জন্য জল হবে কেন?